খামার ছেড়ে আমাদের পলাইতে হবে। গরু থাকবে কিন্তু আমরা থাকবো না, কারণ এখন সব কিছুর দাম বৃদ্ধি। এখন আমাদের খাওয়াই পোষাচ্ছে না, দুধের দাম বৃদ্ধি না তো, কিন্তু খাদ্যের দাম বৃদ্ধি হচ্ছে দিন দিন। মনে করেন যে মানুষ খামার চেয়ে পলাই চলে আসছে, রাতের অন্ধকারে ওনাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। ঋণী মনে করেন জর্জরিত হয়ে গেছে, লোন নিচ্ছে ব্যাংকের থেকে নেওয়ার পরে কিছুদিন চালানোর পরে ওনাদের গরু বেচেও লোন শোধ হচ্ছে না। 3 গুণ লোন মনে করেন যে হয়ে যাচ্ছে। দেখা গেলো যে লোন নিচ্ছে, দেখা গেলো যে 50 লাখ, ঠিক আছে, উনি লোন হয়ে গেছে 2 কোটি টাকা। এইভাবে ওনারা দেখা গেলো যে নেওয়ার পরে কিছুদিন পর উনারা আস্তে এগুলো ছেড়ে, ঠিক আছে, আস্তেরা পলাই চলে যাচ্ছে। কিন্তু আমাদের এই অবস্থাও একই পর্যায়ে। আমরা এভাবে আসছি, কোনোরকম টিকিট হয়তো আমাদের থাকা সম্ভব না মাঠে। হ্যাঁ, ঠিক আছে, আমরা অনেক অনেক লস দিচ্ছি, লস দেওয়ার পরও এরপরও মনে করে আসি এখন পর্যন্ত টিকে, এরপরে সম্ভবত থাকা সম্ভব হবে না। কারণটা কি ভাই নজরুল ভাই? কারণ মনে করেন যে আমরা আগে অ্যাক্টিভ খাদ্য নিয়ে আসতাম, ঠিক আছে, 40-45 হাজার টাকা উনি 1 সপ্তাহ খাওয়াতাম। কিন্তু এখন আপনার অ্যাক্টিভ খাদ্য নিয়ে আসছি 4 দিন যায়, যাওয়ার পরে কিন্তু এই খাদ্যর টাকা আরও বেশি বৃদ্ধি পায়, কিন্তু দুধের দামটা তো বাড়ে নাই। দুধের দাম যা ওইটা রয়ে গেছে, কিন্তু এই কারণে খাদ্যের দাম বাড়ার কারণে আমাদের লস হচ্ছে। তাহলে এখান থেকে পরিত্রাণ কি, উপায়টা কি, বের হওয়ার উপায়টা কি? বের হওয়ার উপায় আমাদের খাদ্যের দাম যদি একটু সীমিত কমে যেত, ঠিক আছে, দুধের হাটগুলো বাড়তো, এই কারণে দেখা গেলো যে আমরা টিকে থাকা সম্ভব ছিল মাঠে। আমাদেরকে একটু বলবেন যে খাবারের দাম আপনি বারবার বলতেছেন বাড়তি, তো কী ধরনের বাড়তি হয়েছে একটু যদি বলেন আমাদেরকে। আগে মনে করেন আমরা খাদ্য নিয়ে আসতাম, একটা বস্তা বলতে দেখা গেলো যে 2025 টাকা, এই খাদ্য মনে করেন 2600-2700 টাকা বাড়াইছে, ঠিক আছে, একটা বস্তা 400-500 টাকা বাড়ছে। আর দুধের দাম তো আপনার বাড়ে নাই 400-500 টাকা। নজরুল ভাই, আমরা দেখছি গরুটা মানে হলো শিশু করছে, কিন্তু সেটা আপনার গায়ে যাচ্ছে, সারা শরীরে ভরতেছে। এ নিয়েও আপনি মানে দেখলাম যে একটুখানি এলো দূরত্ব সৃষ্টি হওয়ার নাই, কারণটা কি? দূরত্ব সৃষ্টি নেই, এইগুলো নিয়ে আমাদের চলে এইগুলো আমাদের সব কিছু, আমরা এই নিয়ে আমরা পরিচালনা করি, সব কিছু চলি, ঠিক আছে। এই কারণে ওনারা আমাদের একটা ফ্যামিলির মতন, আমরা এইভাবে চলি এদের সাথে, ঠিক আছে। ওনাদের মহব্বত আমাদের মানে ওনাদের দিয়ে আমরা সব কিছু। সেই একটা সন্তান মনে করেন যেরকম পারলি বা গায়ে পিসাব করে গায়ে হাগে দেয়, ঠিক আছে, ওরা একই সিস্টেমে, ওনাদের আমার সন্তানের মতন এইভাবে লালন পালন করে, এইভাবে লালন পালন করি। তারপরে মনে করেন যে আমাদের লস, ঠিক আছে, এরপরে আমাদের লস, কিন্তু আমরা চেষ্টা চালাচ্ছি ফিল্ডে টিকার জন্য। কিন্তু যদি না টিকতে পারি হয়তো আমাদের এইভাবে পলাই যেতে পারে। আশেপাশে খামারিরা দেখতেছে ওনারা পলাই অলরেডি 2-3 জন খামারি এই জায়গাতে পলাই চলে গেছে, ঠিক আছে। আমাদের ওরকম একই সিস্টেম, কারণ আমাদের আগের একটিভি মনে করেন যে 50-60 হাজার টাকা নাই, ঠিক আছে, হিসেবে নেই ওই টাকাটা। কিন্তু আমরা আগে ওষুধ লাগতো কম টাকার, এখন ওষুধ লাগে বেশি, খাদ্য লাগতো কম টাকার, এখন খাদ্য লাগে বেশি টাকার, কিন্তু দুধের মানটা বেশি, দাম বাড়ে নাই। এটা বাড়াতে তো পারেন না আপনারা, আপনারা খামারিরা যদি দুধের দাম বাড়ান তাহলে তো সমস্যা নেই। এখন তো মনে করেন যে আমরা বাড়াইতে চাই, কিন্তু বাড়াইলে পারে তো বাসা বাড়ি দেখা গেলো আমরা একটা কিনে দিছি আগে বেচতে 80 টাকা 60 টাকা, এখন মনে করেন যে একবারে তো 100 টাকা বাড়ানো যাবে না। আপনার সরকারের লোক দেখা গেলো যে আপনার একটা জিনিস 5 টাকা বাড়াইলে প্রতিবাদ করবো না কেউ, কিন্তু আমরা একটা জিনিস বাড়ালে পারে ওটা প্রতিবাদ হয়। তারা বাড়াইলে প্রতিবাদ করতে পারেন না, আবার আপনারা নিজেরা বাড়াইতে গেলে সেটার দামের সাথে যদি সমন্বয় রেখে বাড়তি করতে চান, সেটা নিয়ে আপনাদের ব্যাপার প্রতিবাদ, কারণটা কি? কারণ ওনাদেরটা ওইটা তো আপনার তো খাতা কলমে লেখা, এটা আপনার স্লিপ করে দেয়, বসির দোকানে আপনার স্লিপ করে দিয়েছে, এটাই রেট, খাওয়ালে খাওয়াবো না খালে বাদ, ঠিক আছে। আর আমরা 1 কেজি দুধ, ঠিক আছে, যদি 100 টাকা বলে ওনারা কালকে তো বলো কালকে এই সামনের মাসে দুধ দিও না, লাগবে না, আমাদের বাচ্চা খায় না, অনেক রকম মনে করেন কথা বলে। বাচ্চা খায় না? হ্যাঁ, বাচ্চা খায় না বলে দেবো, ঠিক আছে। আর আমরা তো আমরা বসির দোকানে বলতে পারি না যে আমরা গরুতে খাই না, আমরা বসি না আমরা, কিন্তু আমাদের নিতে হবে, এটা খাওয়াইতে হবে। তো আপনারা তো ভুসির দোকানে বলতে পারেন আমার গরুতে এই ভুসি খায় না, এটার দাম না কমাইলে কিন্তু খাইবো না। না, ভুসিওয়ালা তো ওটা মানবো না, ভুসিওয়ালা খাওয়ালে খাওয়াবো না, খেলে বাদ দাও, তোমার লাগবে না। মানে একদিকে দুধ বিক্রি করতে গিয়ে নাজেহাল হতে হচ্ছে আপনাদের বাড়তি দাম নিতে গেলে, আর অন্যদিকে ভুসি নিতে গেলে তাই একই অবস্থা। একই অবস্থা। এই আপনারা যাবেন কোথায় তাহলে? এখন তো যাওয়ার কোনো নেই, এখন যদি আমাদের দিকে সরকার কোনো দৃষ্টি দেয়, ঠিক আছে, তাহলে হয়তো আমরা টিকার সম্ভাবনা আছে মাঠে, তাছাড়া আমাদের টিকার আর কোনো সম্ভাবনা নেই। নজরুল ভাই, আপনাদের এই খামারে কতগুলো গাভী রয়েছে এবং কত লিটার দুধ হয় আপনার এই খামারে আমাদের প্রতিদিন? গরু আছে 21টা। 21টা গাভী রয়েছে। জি। তো 21টা গাভীতে কত লিটার দুধ হয়? প্রত্যেকদিন 200 লিটার হয়। প্রতিদিন 200 লিটার দুধ হয়। জি। তো 200 লিটার দুধ আপনারা কত করে কেজি বিক্রি করেন? আমরা তো এই জায়গায় পাইকারি দিই আর কিছু খুচরো বেচি, ওই পাইকারি মনে করুন 70 টাকা লিটার। 70 টাকা লিটার পান আপনারা? তো 70 টাকা লিটার বিক্রি করলে মানে হলো আপনার সেই সুবাদে 1 কেজি দুধ উৎপন্ন করতে একটা গাভী থেকে যে দুধটা উৎপন্ন হয়
কতটা খাবার খাওয়ার পর কত টাকা খরচা করলে 1 কেজি দুধ আসে? এখন মনে করেন যে একটা গাভীর পিছনে প্রত্যেকদিন খরচ আছে 700-800 টাকা, ঠিক আছে, কিন্তু দুধ ওটা তো দেয় না। কারণ আগে আপনার একটা গাভীর পিছনে 400 টাকা খরচ ছিল, কিন্তু 300 টাকা বাড়তি হয়েছে, কিন্তু 300 টাকা আমাদের আগে চালান থাকতো, কিন্তু এই 300 টাকা এখন থাকে না। এখন খাওয়াইলে হয় সমান সমান, ঠিক আছে। এখন মনে করেন যে আরও দিন গেলে বৃদ্ধি হবে, খাদ্যের দাম বৃদ্ধি হলে তখন আমাদের গরু পালা সম্ভব না। তখন কি গরু পালন থেকে কি আপনারা মানে এখন গরু পালন কি হয়, মনে করেন যে ব্যাংকের তো লোন আছে, এটা তো আপনি লোন দেবো না নিজেরা খাবো না কি কর্মচারী আছে নোরের বেতন দেবো? তো আপনি এত কষ্ট করে এত শ্রম দিয়ে আপনি বলছেন যে সন্তানের মতন গরুটাকে ভালোবেসে সেভাবে গরুটা লালন পালন করতেছেন, যে আপনার মানে এই গরুটা শিশু করেছে সেটা আপনার গায়ে যাচ্ছে, তার তো আপনি বলছেন কোনো গায়ে মারছেন না, যে নিজের কাছে একটু ঘৃণা লাগছে না। আপনি বলছেন এটা সন্তান, সন্তানকে যেভাবে আমরা লালন পালন করছি ঠিক সেম এই বোবা প্রাণীকেও আমরা সেভাবে লালন পালন করছি। এত আদর ভালোবাসার সেই খামার যদি আপনার এই খামার ছেড়ে দিতে হয় তখন আপনি কি আসলে বাঁচবেন? না, এটা তো আপনার অনেক কষ্টের জিনিস, এটা কষ্ট না। একটা জিনিস আমরা তো চেষ্টা চালাচ্ছি থাকার জন্য, মাঠে অলরেডি মনে করেন যে লোনের পর লোন, ঠিক আছে, লোন তুলতে এ পর্যন্ত আইছি, ঠিক আছে। সামনে তো আর লোন তোলা সম্ভব না, কারণ সামনে লোনের রকমের যে টাকা আমাদের গরু আছে মনে করেন যে 85 লাখ টাকা, আমার লোন কি 1 কোটি টাকা দিব না? তো অলরেডি ঋণ হয়ে গেছি আমরা, ঠিক আছে, মানে এতটাই ঋণ হয়ে গেছে, ঋণ হয়ে গেছি, মনে করেন সামনের থেকে আমাদের ব্যাংকে আর লোন দিব না, মানে ব্যাংকের কাছেও আপনারা এখন বিক্রি যাবেন না? না। তাহলে করবেনটা কি আপনারা? কারণ ওই যে আমাদের আশেপাশে খামারে যারা পলাই গেছে ওদের মতো পলাই যেতে রাতের অন্ধকারে। কারণ একটা গরু যদি একটা গরুতে আমার লোন নিয়ে আছে 3 লাখ, একটা গরুর দাম আছে 2 লাখ, 1 লাখ টাকা লস, আবার 1 লাখ টাকা মনে করেন যে মানুষের তো লাভে সুদে নিয়ে খরচ করেছি, ওটাও মনে করেন যে আবার এখন একটা গরু বেশি তো 4 জনে দেওয়া সম্ভব না। মানে এক গরু বেচি বিক্রি করতে গেলে মানে 4 জনকে ঋণ দিতে হবে। ঋণ দিতে হবে। কয়জনকে মানে সবগুলো ঋণ দিলে কি আপনার গরু থাকবে খামারে? আরো ঋণ হইব, এটা 3 পয়সা দিলে আরো ঋণ হইব। মানে এখানে 21টি গরু আছে? জি, 21টি এত বড় ভালো দামি জাতের আরো উন্নত গাভী রয়েছে, সেই গাভীগুলো 21টা বিক্রি করে দিলেও আপনার 3 বিক্রি করলেও আপনার মানে হলো ঋণ শোধ হবে না? না, ঋণ শোধ হবে না। কিন্তু অনেক খামারে বলে যে লাভ হয়, লাভ লাভ লাভ, ঠিক আছে, কিন্তু এটা ভুল ধারণা, এটা লাভ হয় না। খামারে এখন কোনো খামারে লাভ নেই, সব খামারে লস, সব খামারই লস, সব খামারে লস। কিন্তু ওই যে আপনারা ওই যে বলে যে লাভ লাভ বলতে কোনো জিনিস নেই এখন, কারণ খাদ্যের দাম যখনই বাড়ছে সেখান তো লস। আগে তো লাভ করছে, আগে লাভ আসছিল, আগে খাদ্যের দাম কম আসছিল, আগে লাভ আসছিল, এখন খাদ্যের দাম বেশি, এখন লাভ নেই, এখন অনেক লস। কারণ বেতন, কর্মচারী বেতন, জায়গা ভাড়া, কারেন্ট বিল টিল দিয়ে, ঠিক আছে, থাকে না। তাহলে পরিত্রাণটা কি ভাই? পরিধান এই যে আপনার যদি খাদ্য দাম এই সেই দুধ না, এই যে মানে অরিজিনাল খাঁটি দুধ। অনেক সময় অনেকে প্যাকেটের দুধ বানিয়েও পছন্দ করে, কিন্তু এই গাভীর দুধটা পছন্দ করে না। ভাই আমাদের বলেন তো, এই দুধটার ভিতরে কোনো খাঁটি নাকি প্যাকেটের দুধটা খাঁটি? এই খাঁটি দুধ। এটা খাঁটি দুধ? জি। আপনি তো নিজে এখন পানায় নিয়ে আসলেন, আপনার কাছে কেমন স্বস্তি বোধ মনে হলো? যদি আপনার প্যাকেট দুধ খাওয়াতে দেয় আপনার সন্তানরা, আপনাকে আপনি খাবেন নাকি ইটা খাবেন? সবাই তো ভালো জিনিস খাওয়ার চেষ্টা করে, খারাপ তো আর কেউ খাইতে চায় না। কারণ প্যাকেটের দুধে ঝামেলা আছে, ওদের ফ্যাট রাইকা হেভার প্যাকেট করে, আর এটি তো ফ্যাট মাট সব আপনারা নিজের সহি দেখেন কীভাবে দিতে আছি আমরা। এই দুধটা দেওয়ার পরও মানুষের দাম বাড়াতে গেলে আপনাদের উপরে মানে হলো বিরক্ত, মানে হলো এই যে নজরুল ভাইয়ের কথায়, নজরুল ভাই বলতেছে দাম বাড়াতে গেলে তো বাচ্চা খায় না, তাহলে খাঁটি দুধ খায় না, প্যাকেট দুধ খায়। ওরা প্যাকেট দুধ খায়, প্যাকেট দুধ ভালোবাসে, কারণ এটার দাম বেশি। হ্যাঁ, 2 নম্বরই খাইতে আছে। ওরা তো ভালো, সবাই কি ভালো জিনিস খায়? এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি একটু বলেন, আমরা একটু শুনি। আসেন, সামনে আসেন। না না, ছোট ভাই বলতেছে, সমস্যা না, আসেন। নজরুল ভাই আসেন, ভাই একটু আমাদেরকে একটু বলেন তো, যে এত সুন্দর খাঁটি দুধ থাকা সত্ত্বেও সেই দুধ উনি বলতেছে যে প্যাকেট দুধ ভালো, আসলে কোনটা? এখন মনে করেন যে হয়তো বড় লোকরা ভাবে কি এই যে ওরা মনে হয় নিজের থেকে দাম বাড়ায়, কিন্তু বড় লোকরা তো আপনার তো বাজারে তো মানুষ দিয়ে কেনা বেচা করে, কোনো ওনার জন্য বাজারে যায় না কোনো সময়, যে দেখে না যে বাজারের কি পরিস্থিতি, ঠিক আছে। আমরা যে খাদ্যটা খাওয়াই, যে আমরা যে দাম বাড়ছে ওনাদের বললে ওনারা হয়তো বিশ্বাস করে না, এই জন্য আমরা দুধের দাম বাড়ালে ওনারা বিশ্বাস করে না। আর আমরা যদি মানে ওনারা তো বাজারে তো নিজে বাজার করতো, তাহলে এই জিনিসটা বিশ্বাস করতো যে না আসলে জিনিসের দাম বাড়ছে, ওনারা 5টা বাড়াই চাইছে, আমরা দিই। ধন্যবাদ নজরুল ভাই, ধন্যবাদ। দর্শক আপনারা শুনলেন এই নজরুল ভাইয়ের যে খামারটিতে আমরা এসে যে জিনিসটা জানতে পারলাম, যে তার আশেপাশের অনেক খামারই আছে, রাতের অন্ধকারে পালিয়ে গেছে গরু, তার এই গাভী আদরের যে
যে সন্তানের মতন ভালোবেসে যে খামারটি তৈরি করেছেন সেই গরুগুলোকে ফেলে কিন্তু তারা চলে গেছে শুধুমাত্র ঋণের ভয়ে। আসলে নজরুল ভাইদের মতন লোকরা তারা পালাতে চাচ্ছে না, তারা এখনও টিকে আছেন, অনেকটা ঋণগ্রস্ত হয়েছেন যে 3 বার বিক্রি করলেও আমাদের ঋণ শোধ হবে না। এই এক একটা গরুকে যদি 3 বার বিক্রি করে তাও তাদের ঋণ শোধ হবে না। তাহলে কি করে এই খামার ইন্ডাস্ট্রি বাঁচবে? দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন, জানাবেন যে নজরুল ভাইদের মতন যারা খামারি রয়েছেন তারা আসলে কী করবেন। দর্শক, ধন্যবাদ আপনাদের।